কাজী নজরুল ইসলাম ফজিলাতুন নেসাকে না পাওয়ার বেদনায় কবি মোতাহার হোসেন চৌধুরীকে একটি চিঠি লিখেছিলেন। সে চিঠিটি আমি পাঠ করছি। 15 জুলাইটোলা স্ট্রিট, কলিকাতা, 8/3/28 সন্ধ্যা। প্রিয় মতিহার, পরশু বিকালে এসেছি কলকাতা। উপরের ঠিকানায় আছি। ওর আগেই আসবার কথা ছিল। অসুখ বেড়ে ওঠায় আসতে পারিনি। 2-4 দিন এখানেই আছি। মনটা কেবলই পালাই পালাই করছে। কোথায় যাই ঠিক করতে পারছি না। হঠাৎ কোনো একদিন এক জায়গায় চলে যাব, অবশ্য 2-10 দিনের জন্য। যেখানে যাই আর কেউ না পাক, তুমি খবর পাবে। বন্ধু, তুমি আমার চোখের জলের মতিহার, বাদল রাতের বুকের বন্ধু আমার। বন্ধু আমি পেয়েছি অনেক, যার সংখ্যা আমি নিজেই করতে পারবো না। এরা সবাই আমার হাসির বন্ধু, গানের বন্ধু, ফুলের সওদার খরিদ্দার। এরা অনেকেই আমার আত্মীয় হয়ে উঠেছে, প্রিয় হয়ে ওঠেনি কেউ। সমস্ত বুকটা ব্যথায় দিন রাত টনটন করছে। মনে হচ্ছে শরীরের সব রক্ত যেন ওইখানে এসে জমাট বেঁধে যাচ্ছে। ওর যদি মুক্তি হয় বেঁচে যাব, কিন্তু কি হবে কে জানে। হয়তো দিব্যি বেঁচে থাকব, কিন্তু এই বেঁচে থাকাটা অসুন্দর বলেই ওকে যেন 2 হাত দিয়ে দূরে ঠেলেছি। বেঁচে থাকলে হয়তো তাকে হারাবো। তারই বুকে তিলে তিলে আমার মৃত্যু হবে। মৃত্যুকে এত করে মনে করছে কেন জানো? ওকে আমার আজ সব চাইতে সুন্দর মনে হচ্ছে বলে। মনে হচ্ছে জীবনে যে আমায় ফিরিয়ে দিলে মরণে সে আমায় বরণ করে নেবে। তোমার চিঠি পেয়ে কেবল ভাবছি আর ভাবছি। কত কথা, কত কি, তার কি কুল কিনারা আছে। ভাবছি আমার ব্যথার রক্তকে রঙিন খেলা বলে উপহাস যে করেন, তিনি হয়তো দেবী, আমার ব্যথার অশ্রুর বহু ঊর্ধ্বে। কিন্তু আমি মাটির নজরুল হলেও সেই দেবীর কাছে আমার অশ্রুর অঞ্জলি আর নিয়ে যাব না। ফুল ধুলায় ঝরে পড়ে, পায়ে পিষ্ট হয়, তাই বলে কি ফুল এত অনাদরের? ভুল করে সেই ফুল যদি কারোর কবরেতেই খসে পড়ে এবং তিনি যদি সেটাকে উপদ্রব বলে মনে করেন, তাহলে ফুলের পক্ষে প্রায়শ্চিত্ত হচ্ছে তক্ষুনি কারো পায়ের তলায় পড়ে আত্মহত্যা করা। পদ্ম তার আনন্দকে শতদলে বিকশিত করে বলেই কি ওটা পদ্মের বাড়াবাড়ি? কবি তার আনন্দকে কথায়, ছন্দে, সুরে পরিপূর্ণ পদ্মের মতো ফুটিয়ে তুলে বলেই কি তার নাম হবে খেলো, অকারণে উচ্ছ্বাস? সুন্দরের অবহেলা আমি সইতে পারি না বন্ধু, তাই এত জ্বালা। ভিক্ষা যদি কেউ তোমার কাছে চাইতেই আসে অদৃষ্টের বিড়ম্বনায়, তাহলে তাকে ভিক্ষা নাই দাও, কুকুর লেলিয়ে দিও না যেন। আঘাত করবার একটা সীমা আছে, যেটাকে অতিক্রম করলে আঘাত অসুন্দর হয়ে আসে, আর তখনই তার নাম হয় অবমাননা। গুণীয় বীণাকে আঘাত করেই বাজায়, তার অঙ্গুলের আঘাতে বীণার কান্না হয়ে ওঠে সুর। আবার সেই বীণাকেই হয়তো আরেকজন আঘাত করতে যেয়ে ফেলে ভেঙে। মন্থন করতে করতে একটা স্টেজ আসে, যাতে করে সুধা উঠে, সেইখানেই থামতে হয়। তারপরেও মন্থন চালালে উঠে আসে বিষ। যেই দেবতাকে পূজা করব তিনি পাষাণ হন তা শোয়া যায়, কিন্তু তিনি যদি আমার পূজার অর্ঘ্য উপদ্রব বলে পায়ে ঠেলেন, সেখানে কার কাছে সান্ত্বনা পাবো বলতে পারো? ছেলেবেলা থেকেই পথে পথে মানুষ আমি। যেই স্নেহে, যে ভালোবাসায় হৃদয়ে পূর্ণ হয়ে ওঠে কানায় কানায়, সেই ভালোবাসা কোনোদিন কোথাও পাইনি। শ্রদ্ধা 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 শুনে শুনে কান ঝালাপালা হয়ে গেল। ও নিয়ে কি আমি ধুয়ে খাবো?
তাই হয়তো অল্পেই অভিমান হয়। আমি সত্যিই অতিরিক্ত অভিমানী। আমার অনুভূতির তারগুলো বীণার তারের মতোই মনের মধ্যে এক এক করে নানান সুরে সাজানো রয়েছে। তাই তো সামান্য আঘাতেই অমন ছন ছন করে বেজে ওঠে। তাকে বলো বন্ধু, তার কাছে আমার চাওয়া কিছুই নেই। আমি তাকে পেয়েছি আমার বুকের রক্তে, চোখের জলে। বুকের রক্ত চোখের জল হয়ে দেখা দেবার আগেই গলার কাছে প্রাণপণ বলে আটকিয়েছি। আচ্ছা বন্ধু, কফোটা বুকের তাজা রক্ত দিয়ে এক ফোঁটা চোখের জল হয়, তোমাদের বিজ্ঞান কি বলতে পারে? আমি তাকে আমার গলার মালা করে বন্দী করতে চাইনি। আমার দু চোখের অশ্রুর অঞ্জলি করতে চেয়েছি। আমি তার উদ্দেশ্যে আমার শান্ত স্নিগ্ধ অন্তরের পরিপূর্ণ চিত্তের একটি সশ্রদ্ধ নমস্কার রেখে গেলাম। আমি যেন শুনতে পাই সে আমায় সর্বান্তকরণে ক্ষমা করেছে। ফুলের কাঁটা ভুলে গিয়ে তার ঊর্ধ্বে ফুলের গন্ধই যেন সে মনে রাখে। সত্যিই তো, তার সুন্দর চরণছর যোগ্যতাও যে আমার নেই। আমার যে দুহাত মাখা কালি, তাকে বলো যে কালি তার রাঙা পায়ে লেগেছিল, আমার দু চোখের উষ্ণ জলে তা ধুয়ে দিয়েছি। বন্ধু, তুমি কেন এই ভয় করেছ যে আমি দেবীর নারীত্বের অবমাননা করব? তুমি কি ভুলে গেছ আমি সুন্দরের পূজারী? আমি দেবীর বোর পেলাম না বলে অভিমান করে 2 দিন হয়তো কেঁদেছি। তাই বলে যে দেবীর আশীর্বাদ চেয়েছিলাম তা পাইনি বলে সেই দেবীর অবমাননা করব? ঘুমিয়ে পড়েছিলাম, স্বপ্ন দেখে জেগে উঠে আবার লিখছি, কিন্তু আর লিখতে পারছি না ভাই। চোখের জল, কলমের কালি দুই শুকিয়ে গেল। তোমরা কেমন আছো জানিও, তার কিছু খবর দাও না কেন? নাকি সেটুকুও বারণ করেছে? ঠিক সময় মতো সে ওষুধ খায় তো? ভালোবাসা নাও। ইতি, তোমার নজরুল।